সারাটা দিন বৃষ্টি হয়েই চলেছে। হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুদীপ্তার কুকিং গার্ডেন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে বৃষ্টির দিনটা ভীষণ এনজয় করেছি। তো আজকের ভিডিওটা এই যে মিস্টার রয় বৃষ্টিতে ভিজতে ভিজতে মাছ নিয়ে হাজির। পুরো কাক ভিজে চলে এসেছে। এই যে কাতলা মাছ নিয়ে এসেছে, আর আছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো খুব ভালো আমদানি নেই, ছোট সাইজের কয়েকটা মাছ নিয়ে এসছে। মাছগুলো কাটা নেই, আমাকে এখন কাটতে হবে। কাতলা মাছটা কাটা ছিল, ধোয়া হয়ে গেছে। আর এইখানে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, সারাদিন খুব মুষলধারেই বৃষ্টি হয়ে চলেছে। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর খিচুড়ি খেতে তো একটু মন চাইবেই। তো আমি আজকে বানিয়ে ফেললাম খিচুড়ি। আজকের মেনুতে আছে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, কাতলা মাছ ভাজা, আর আছে ডিম ভাজা। এই যে দুইজন খেতে বসেছেন। অবস্থা করেছে তোমার ডিম ভাজা, আমিও খেয়ে নিচ্ছি। আর খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজাটা বেশি ভালো লাগে, কিন্তু আমি কাতলা মাছটাই ভাজলাম, তাহলে বাচ্চারাও খুশি হয়ে খেতে পারবে। ইলিশ মাছটা অত ভালো খেতে পারে না, কাঁটা থেকে প্রচণ্ড। তো সেই জন্য ইলিশ মাছটা আর ভাজলাম না, কাতলা মাছটাই ভেজেছি। একটু বৃষ্টিটা থেমেছিল বিকেলের দিকে, তো আমরা একটু বেরিয়ে পড়েছিলাম রাস্তায় একটু ঘোরার জন্য। দেখো, রাস্তায় দুজনকে নিয়ে একা একা বেরোনো সামলানো তো একদম খুব খারাপ অবস্থা। কি করতে থাকে এরা। এই যে এখন বাছুরগুলোকে দেখছে, ওদেরকে যেন ধরেই ফেলবে। হাম্মা তো খাচ্ছে, ঘাস খাচ্ছে। ভালো ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ছাতাটার অবস্থা দেখো, ছাতাটাকে ভেঙেই ফেললো। দিনের যে কোনো একটা সময় আমি ওদেরকে নিজের মতো থাকতে দিই, বকাঝকাটা একটু বন্ধই রাখি। তো যা মন চাইছে তাই করছে, আমি দেখছি। কত আনন্দে দৌড়ে বেড়াচ্ছে। এখন বৃষ্টির জন্য মাঠে যেতে পারছি না, তাই এই রাস্তাটা ফাঁকা রাস্তা থেকে এখানেই নিয়ে এসেছিলাম। ওই আসছে তোর পেছনে, দেখ দেখ দেখ, ওই আসছে। চলো চলো চলে যাই, চলে যাই। হাত দেবে না, না হাত দেবে না। রাস্তার মধ্যে প্রত্যেকটা জিনিস অনুবীক্ষণ করাতেই ব্যস্ত। চলে এসো, পেছনে চলে আসবে, না হলে চলে এসো। বলো, ঠিক সাইড দিয়ে চলে যাবে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন একদম রোদ ঝলমলে আকাশ। আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতেই পারে। এ মা, এটা দেখছো তুমি? চলো এসো।
যেও না, যেও না, যেও না, ওর মা আছে, বকে দেবে। চলে এসো, আর যাবো না, চলো। ফিরে চলে এসেছি, আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এসে আমরা চা খেতে বসেছি। বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর আমরা খাচ্ছি চা আর ডিম টোস্ট। হবে না? দেখতে দেখতে সন্ধে নেমে গেল আর আবারও বৃষ্টি শুরু হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।